পিরোজপুর শহরের পুরাতন খেয়াঘাট থেকে হুলারহাট পর্যন্ত রাস্তার পাশে গড়ে উঠেছে সারি সারি করাতকল। জেলার বেশিরভাগ করাতকল গড়ে উঠেছে নদী কিংবা বড় খাল আর রাস্তার পাশে। এতে পানির গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে নদী ও খাল ভরাট হয়ে যাচ্ছে। অন্যদিকে শহরের মূল রাস্তার পাশেই অনেকগুলো করাতকল থাকায় জনসাধারণ ও গাড়ি চলাচলে প্রায় বাধার সৃষ্টি হচ্ছে। এদিকে অধিকাংশ করাতকলের কোনো লাইসেন্স না থাকায় অনিয়ন্ত্রিতভাবেই চলছে এগুলো। এতে দেখা দিচ্ছে বিদ্যুৎ ঘাটতিও। টানা করাতকল যেটা হলো মেশিন দিয়ে গাছ কাটায় টান নেয় সেইগুলো তৈরি হচ্ছে, যে কারণে হলো যে প্রচুর পরিমাণে বিদ্যুৎ অপচয় হচ্ছে এবং অবৈধ শব্দ দূষণ হচ্ছে। নদীর পাড়ে একটা ঘাট ছিল, এখানে গাছ ফালাইয়া ঘাটটারে ধ্বংস করে ফেলাইছে। দুই পাশের খালের গাছ রাখা জায়গা আটকে দিয়েছে। প্রশাসনের লোকজন আসে, তাদেরকে পয়সাপাতি দিয়ে ম্যানেজ করে এর সমিলগুলো চালাইতেছে। অধিকাংশ করাতকল দীর্ঘদিন ধরেই অনুমোদিতভাবে চললেও কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ, এমন অভিযোগ স্থানীয়দের। যদিও বন বিভাগের দাবি নিয়মিত অভিযান পরিচালনা করছে তারা। 261টি অবৈধ করাতকল এখনো আমাদের এখানে লাইসেন্সের আওতায় আনতে পারিনি, তবে আমরা অভিযান আমাদের আওতায় আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। জেলায় মোট 498টি করাতকল আছে, যার অর্ধেকের বেশি নিবন্ধনহীন বলে জানায় জেলার বন বিভাগ। সময় সংবাদ, পিরোজপুর।